তো আমরা এসেছি বসিরহাট ন্যাজাট রোড থেকে সোনারপুর। এটা হচ্ছে কম্পিউটার জোন। তো আমার খুবই ভালো লেগেছে। সে আমাদের একটা সাইবার ক্যাফে। এনাদের দোকানের ভিডিও দেখেছি অনেক জায়গায়, ফেসবুকে, ইউটিউবে। তো দেখার পরে আমরা এখানে আসলাম। মাত্র 5,500 টাকার মধ্যে পুরো সেট আপটাই তোমরা পেয়ে যাবে। মনিটর, তারপরে মেশিনটা, তারপরে কিবোর্ড, মাউস সবকিছুই দিয়ে দেবে। তো আসো তোমরাও, ভিডিওটা দেখো। আর দেখে তোমরাও আসো, দাদাদের সাথে কন্ট্যাক্ট করো, তোমাদেরও খুব ভালো লাগবে।